আমি সবসময় আসলে আমার যে কোনো সিনেমার ক্যারেক্টার আমি রিভিল করতে চাই না, আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় দর্শক গিয়ে আমাকে বলে অপু বিশ্বাস এই ক্যারেক্টার করেছে। যেটা অপু বিশ্বাস চিরচেনা ক্যারেক্টার, হয়তো বা অপু বিশ্বাস একটু এক্সপেরিমেন্টাল কিছু ক্যারেক্টার যেটা দর্শকরা তাকে দেখেনি সেভাবে দেখবে, এভাবেই কিছু হবে। আর চ্যালেঞ্জিং বলতে গেলে আমি প্রত্যেকটা কাজকে খুব নিজের সাথে নিজেকে চ্যালেঞ্জ করি যে বিগত দিনে যে ভালো কাজগুলো করেছে তার থেকে যেন একটু বেটার বেটার হয়, এটা আমার কাছে চ্যালেঞ্জ মনে হয়। আর ভালো লাগার বিষয় বলতে কাজ হচ্ছে, দ্যাটস অল। কাজ হচ্ছে, আমি বা আমি সহকারে আরও অনেকেই কাজ করছে, আপনারা অনেক নিউজও করছেন, আমার ভীষণ ভালো লাগে।